আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা টি শার্ট নিয়ে ভিডিও করব। আমাদের লাস্ট কিছু শিপমেন্টে লাস্ট কিছু টি শার্ট আসছে, তো এই টি শার্ট নিয়ে আজকে আমরা ভিডিও করব। তো আমরা আপাতত এক্সএস সাইজ দিয়ে শুরু করি। আমাদের কাছে তিনটা সাইজ আছে, এক্সএস, এস, এম, তিনটা সাইজ। আর এই সাইজগুলো হচ্ছে ইউরোপিয়ান সাইজ, আর এগুলো হচ্ছে আপনার যারা এক্সএস মানে এস সাইজ যারা পড়েন তারা রেগুলার এক্সএস নিতে পারেন, আর যারা এম সাইজ পড়েন তারা এস সাইজ নেবেন, আর যারা এল সাইজ পরে থাকেন তারা হচ্ছে এম সাইজ নেবেন আমাদের। তো আমরা শুরু করি। আচ্ছা, এই একটা হচ্ছে থর। তো এগুলোর যে ফ্যাব্রিক প্রত্যেকটা হচ্ছে 100% পলিস্টার আর ম্যাশ ফ্যাব্রিক দেওয়া। তো এটা হচ্ছে এক্সএস সাইজের থর, এটা আর্মি কালার শেডের। আর পপুলার ব্র্যান্ড ফক্সের কিছু মডেল আছে, এটা হচ্ছে আপনার 360, এটাও এক্সএস সাইজ। এগুলোর সবগুলোই কিন্তু আমাদের বাইরে থেকে ইম্পোর্ট করা, আমাদের দেশে কোনো প্রোডাক্ট না, বাইরে থেকে বানানো। বাইরের থেকে প্রোডাক্টগুলো আপনারা দেখলেই বুঝবেন যে তাদের সুইং ফিনিশিংগুলো খুবই সুন্দর হয়, ওরকমভাবে বোঝা যায় না। যাই হোক, এটা হচ্ছে এক্সএস সাইজের ফক্স, ব্লু হোয়াইট কালার মিক্সড। ফক্সের কয়েকটা মডেল আছে আমার কাছে। এই একটা, এটাও ফক্সের, এটা হচ্ছে আপনার রেড হোয়াইট কালার মিক্সড। এগুলো হচ্ছে সব এক্সএস সাইজের। এক্সএস সাইজ হচ্ছে যারা আমরা এস সাইজের টি শার্ট পরি তাদের জন্য পারফেক্ট হবে। এটাও আপনার এক্সএস সাইজের, এটা খুবই সুন্দর কালার, দুই পাশে দুই কালার। অবশ্য পিছন থেকে এইসব কালারগুলো খুব সুন্দর লাগে দেখতে, একটু লাইট হয়, ফোকাস হয়। হ্যাঁ, আর এটাও ফক্সের সুপ্রিম। হ্যাঁ, এটা হচ্ছে আপনার হোয়াইট এবং রেডের। তো এই ছিল আমাদের কাছে এক্সএস সাইজ। তো আমরা এখন এস সাইজ নিয়ে ভিডিও করব। এই সাইজ আমরা প্রথমে হাফ হাতা, হাফ স্লিভস দিয়ে শুরু করি। হাফ স্লিভসের এই একটা আছে ফক্সের, এটা সামনে এক কালার, পেছনে আরেকটা কালার, দুইটা ডিজাইন হয়, দুই রকম ডিজাইন, দেখতে খুব সুন্দর মানায়। হাফ ফিঙ্গারের এই একটা আছে রেস ফেসের। হ্যাঁ, পিছনে ফুল ব্ল্যাক, যারা ব্ল্যাক কালার টি শার্ট পছন্দ করেন তারা এটা ইউজ করতে পারেন, যারা এম সাইজ পরেন টি শার্ট তারা এটা নেবেন। এটা হচ্ছে ফক্সের, এগুলো সব এস সাইজ। এই একটা আছে টরিলি, আচ্ছা টরিলি, এগুলো মানে সব ব্র্যান্ডের গ্লাভস আমরা সেল করি মূলত। আচ্ছা, এটা দেখাইছি এর আগে, এম সাইজ। এই একটা হচ্ছে আনকমন কালার, আনকমন ডিজাইন, ডার্কো। এখানে যে সিম্বলগুলো দেওয়া আছে সাইক্লিংয়ের, দূর থেকে অবশ্য মূলত এরকমভাবে দেখা যায় কিনা আমি শিওর না। যাই হোক, এটা হচ্ছে আপনার বলতে গেলে সিলভার টাইপের, কি ডিপ সিলভার বলতে পারেন। আচ্ছা, এই হচ্ছে আরেকটা সুন্দর। আমরা যারা মোটর সাইকেল ইউজ করি তারাও এগুলো ব্যবহার করতে পারি চাইলে, খুব সুন্দর। এই একটা হচ্ছে অস্থির কালার, এটাও ফক্সের, খুব সুন্দর। ব্ল্যাকের মধ্যে কেটিএম অরেঞ্জ ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর ফিনিশিং, কালার কম্বিনেশন খুব জোস। আচ্ছা, এই হচ্ছে গ্রে কালারের মধ্যে ফক্স ইয়েলো কালার। এগুলো হচ্ছে আপনার এক কালার, যারা এক কালার খুব পছন্দ করেন তারা এগুলা নিতে পারেন। আর এটা মূলত যারা এম সাইজ পরেন তাদের জন্য একদম পারফেক্ট হবে। এটাও ফক্সের আরেকটা, এটা হচ্ছে 1B0 মডেল, পিছনে একদম সিম্পল কালার। এটা মূলত নেভি ব্লু আর গ্রিন মিক্সড। এই হচ্ছে আপনার টরিলির আরেকটা মডেল, ওরা আবার পিছনে ডিজাইন একটু সুন্দর করছে, খুব সুন্দর কালার। তো এস সাইজের এই একটা, এই প্রত্যেকটারই কিন্তু ফ্যাব্রিক ম্যাশ ফ্যাব্রিক দেওয়া, 100% পলিস্টার দেওয়া। আর এগুলো হচ্ছে আপনার কুইক ড্রাই, এগুলো হচ্ছে একদম কুইক ড্রাই। এটা হচ্ছে আপনার গায়ে ঘাম ধরে রাখবে না, দ্রুত শুকিয়ে যাবে। ফক্সের এই হচ্ছে আরেকটা অরেঞ্জ ব্ল্যাক মিক্সড কালার।
তো এই ছিল আমাদের এস সাইজ, এটাও ফক্সের এস সাইজের এই কটাই ছিল আপাতত। এম সাইজের আমরা হাফ হাতা দিয়ে শুরু করি, হাফ স্লিভস। এটা হচ্ছে আমরা যারা এল সাইজের টি শার্ট পরি তাদের জন্য একদমই পারফেক্ট হবে, কারণ এগুলো হচ্ছে আপনার ইউরোপিয়ান সাইজ। এটা হচ্ছে আপনার গ্রে ব্ল্যাকের মধ্যে, এটার মধ্যে আরেকটা কালার আছে, এটা হচ্ছে আপনার রেড ব্ল্যাক মিক্সড, এটা ফক্সের। এটা আরেকটা কালার সেম মডেলের, হচ্ছে আপনার ব্লু ব্ল্যাক অরেঞ্জ মিক্সড। তো এই আরেকটা আছে, এটা হচ্ছে হোয়াইট কালার। আমরা অনেকেই হোয়াইট কালার খুব পছন্দ করি, হোয়াইট কালার খুব পছন্দের। যাই হোক, এটা হচ্ছে ফক্স 74 মডেল। আচ্ছা, ব্লু কালার সম্ভবত দেখাইছি না, এটা মনে দেখায়নি। আচ্ছা, এটা হচ্ছে আপনার লাইট ব্লু এবং ডার্ক ব্লু ফক্সের। আচ্ছা, এখন ফুল স্লিভসে যাই। ফুল স্লিভসে এই একটা আছে ফক্সের, ব্ল্যাক গ্রে মিক্সড। একদম ক্লিয়ার দেখা যাইতেছে না? ওকে, আচ্ছা, যাই হোক, তো এটা হচ্ছে ফক্সের ব্ল্যাক অরেঞ্জ মিক্সড। এই একটা হচ্ছে আপনার আনকমন একটা ডিজাইন, ব্রস্টো। এগুলো কিন্তু আপনার সামনে আমরা যে গগলস ইউজ করি হেলমেটের, এটার ছবি এখানে, এবং পিছনে আপনার সুন্দর সাইক্লিংয়ের একটা ছবি দেওয়া আছে। গ্রাফিক্সটা খুব সুন্দর এটার। আর এই একটা, হ্যাঁ, এই হচ্ছে ফক্সের। এই একটা হচ্ছে আপনার আর্মি টাইপের কালারটা, যদি ওটা ব্ল্যাকের মধ্যে ওইরকম ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা আমি জানি না। আচ্ছা, এই একটা কিনি। এখানে কিন্তু তারা রেড বুলের, মূলত এটা হচ্ছে রেড বুলের আপনার রেসের একটা স্পন্সর ছিল, তো এই টি শার্ট এটা। আর একদম যারা সিম্পলের মধ্যে যারা পছন্দ করেন ব্ল্যাকের মধ্যে, এইগুলো নিতে পারেন। এগুলো কিন্তু এখন আমরা যেগুলো দেখা দিচ্ছি সবগুলো এম সাইজের। এই একটা সিলভার কালার, এটাও ফক্সের, একদম ফুল ব্ল্যাক, একদম ফুল ব্ল্যাক, কোনো সিম্বল নাই। এটা হচ্ছে এটা ফুল হাতা। তো ফুল ব্ল্যাক যারা পছন্দ করেন তারা এগুলো নিতে পারেন। আর এগুলোর সবগুলোরই প্রাইস আমরা লাস্টে বলে দিব, ভিডিও শেষে বলে দিব। এ হচ্ছে গ্রে কালারের মধ্যে। এখানে আবার ফক্সের মাঝখানে কিছু ডট আছে, হ্যাঁ, এগুলো সব এমটিবি টি শার্ট। আচ্ছা, আরও কিছু টি শার্ট দেখায় দিই একটু শর্টকাটে। এই একটা আছে ফক্সের, এগুলো এম সাইজের। যারা আমরা এল সাইজ ইউজ করি তাদের জন্য একদম পারফেক্ট একটা সাইজ হবে। এই হচ্ছে ব্লু ফিনিশিংয়ের, এটা হচ্ছে পকের। আমরা পকের হেলমেট এখন অনেকেই ইউজ করে থাকি, তো এটা হচ্ছে পকের টি শার্ট। এটা মূলত দেখাইছি একটু আগে। এ হচ্ছে ফক্সের। এটাও ফক্সের আরেকটা মডেল, এটা মূলত দেখেনি। ওদের পিছনের ডিজাইনটা আবার খুব সুন্দর, দুই পাশে সুন্দর ডিজাইন করছে, নিচে কিন্তু আবার ফক্সও আছে। যাই হোক, তো আমাদের কাছে এই টি শার্ট আপাতত এই ডিজাইনগুলোই ছিল, আর সবগুলো সাইজ আমরা দেখাই দিলাম। তো যাদের যেগুলো প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদেরকে মেসেজ দিবেন, তাহলে আমরা আপনাদেরকে মানে কনফার্ম করতে পারবো। আর ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করতে চান তারা অবশ্যই আমাদেরকে আপনাদের ফুল অ্যাড্রেস দিবেন। আর হচ্ছে আমরা হচ্ছে পাঠানোর মাধ্যমে পাঠাই যেহেতু, তো সেই ক্ষেত্রে আপনার ডেলিভারি চার্জটা আমাদেরকে আগে দিবেন, তারপর আমরা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে বাকি প্রোডাক্টগুলো পাঠাবো। আর যারা শপে এসে নিতে চান তারা অবশ্যই পরে দেখে তারপর ফিট করে তারপর নিতে পারবেন। আর টি শার্টগুলোর প্রাইস, টি শার্টগুলো হচ্ছে আপনার 800 টাকা করে। আর এই ফ্যাব্রিকগুলো এরকম দামে আমাদের বাংলাদেশের মধ্যে একমাত্র আমরা জিতেছি, ওরকমভাবে মনে হয় না আর কেউ আনতেছে। আর এগুলোর কিছু কপি টি শার্ট আছে বিভিন্ন শপে বিক্রি করে, সেগুলো আমাদের বাংলাদেশে বানানো। সেগুলো আপনি মূলত ধরলেই বা ফ্যাব্রিকগুলো দেখলেই বুঝতে পারবেন যে আমাদের দেশি বানানো আর বাইরের থেকে আনা দুইটা দুই রকম। যাই হোক, এই সবগুলোই কিন্তু ফ্যাব্রিক হচ্ছে আপনার 100% পলিস্টার আর ম্যাশ ফ্যাব্রিক, আর সবগুলো হচ্ছে কুইক ড্রাই।
দ্রুত গা শুকিয়ে যাবে। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।